যদি তুমি ছেলে হও তো 30 সেকেন্ড এই একটা কথা বুঝে নাও, ভালোবাসায় সবসময় ছেলেই বরবাদ হয়, মেয়েরা নয়। মেয়েদের জন্য তো কোনো না কোনো গাধা দিন রাত পরিশ্রম করতে থাকে, মেয়েরা শুধু তোমার আবেগের সাথে খেলা করে। এইবার কিছু মেয়ে তুমি কমেন্টে এসে আমাকে জ্ঞান দেবে, কিন্তু তুমি তো ছেলে, তোমার কি হবে আমায় বলো? কেরিয়ার না করতে পারলে কোনো বাবা তোমাকে তার মেয়ে দেবে? আর যেই আসবে সে সবার আগে তোমার যোগ্যতা জানতে চাইবে, তখন তুমি কি বলবে? কিছুই না। তাই যদি ছেলে হও, প্রেম ভালোবাসা চক্করে না পড়ে নিজের কেরিয়ারে মন দাও, এটা বুঝলে জীবন সুন্দর।